নমস্কার, টেস্ট বেস্ট কুজিনের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। চিকেন রোগান জোস রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। রোগান জোস কাশ্মীরি রান্না। চিকেন কষা, চিলি চিকেন, চিকেন কারি খেতে খেতে যদি অরুচি হয়ে যায়, অবশ্যই এই চিকেন রোগান জোস ট্রাই করবেন। চলুন দেখে নিই উপকরণগুলি কি কি। চিকেন 500 গ্রাম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ কোচানো, 1 টেবিলস্পুন আদা বাটা, টক দই 2 টেবিলস্পুন, 1 টিস্পুন মৌরি গুঁড়ো, 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, 1 টুকরো দারচিনি, 2টো এলাচ, 3-4টে লবঙ্গ, 7-8টা গোলমরিচ, একটুখানি হিং, নুন স্বাদ মতো। সাদা তেলে রান্না করব, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। একটা কড়াই ভালো করে গরম করে 4 টেবিলস্পুন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে একটুখানি হিং দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গেই কোচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি 150 গ্রাম পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। মিডিয়াম আছে পেঁয়াজটাকে ভেজে নেব 10 সেকেন্ড। পেঁয়াজটা লাল করে ভাজবো না। চিকেন পিসগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর চিকেন একসাথে ভাজা হবে। চিকেনের পিসগুলো একটু ছোট রেখেছি, রোগান জোসের পিস একটু ছোটই হয়। আঁচটা লোতে রেখে চিকেনটাকে ভাজতে হবে। চিকেনটা ভাজার সময় নুন দেব না। নুন দিলে চিকেনের থেকে জল বেরিয়ে চিকেনটা ভালো ভাজা হবে না। পেঁয়াজ আর চিকেন লাল করে ভেজে নেব। আঁচটা লোতে রেখে চিকেনটা ভাজতে হবে। চিকেনে কালার আসতে শুরু করেছে, একটু উল্টে দেব। যেদিকটা ভালো করে ভাজা হয়নি সেদিকটা একটু ভেজে নেব। খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজটা পুড়ে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই চিকেনটা ভাজতে 10 মিনিট টাইম লেগেছে। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে চিকেনের সাথে মিশিয়ে দেব। আঁচটা লোতে রাখতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে। চিকেন রোগান জোস খুব সিম্পল অথচ টেস্টি একটা রেসিপি। ভাত, রুটি, পরোটার সাথে সমানভাবে ভালো লাগে। এক মিনিট কষে নিয়ে আদা বাটা দিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি মৌরি গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। মৌরিটা আমি বাড়িতেই গুঁড়ো করে নিয়েছি। এক মিনিট কষে নেওয়ার পর আঁচটা লোতে রেখে ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। চিকেনটার সাথে দইটা ভালো করে মিশিয়ে নেব। দইটা দিয়ে বেশি সময় কষবো না। দই চিকেন ভালো করে মিশে যাওয়ার পর গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। গোলমরিচ, দারচিনি, লবঙ্গ আর এলাচ, এগুলোকেও মিশিয়ে নেব। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। 1 টিস্পুন নুন দিলাম। আপনারা স্বাদ মতো নুন দেবেন।
আমি চিনি দিই না, তবে দইয়ের সাথে ব্যালেন্স করার জন্য আপনারা একটু চিনি দিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিও শেষে একটা লাইক দেবেন, আমাকে উৎসাহিত করবেন সহজ সুস্বাদু রান্না আপনাদের কাছে নিয়ে আসার। দইটা দিয়ে 1 মিনিট চিকেনটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। 2 বাটি জল দিলাম। এই সময় আঁচটাকে বাড়িয়ে দিয়েছি। ফুটতে শুরু করেছে, এই সময় ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম। 15 থেকে 20 মিনিট মিডিয়াম টু লো আঁচে রান্না হতে দেব। মাঝে একবার নেড়ে দেব। যতক্ষণ চিকেনটা সেদ্ধ না হচ্ছে, ঝোলটা ঘন না হচ্ছে, ততক্ষণ রান্না করব। 20 মিনিট পর ঢাকা খুলে দিলাম। ঝোলটা ঘন হয়ে গেছে। ঢাকা খুলে দিয়ে আঁচটাকে একটু বাড়িয়ে 1 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। গরম গরম পরিবেশন করব চিকেন রোগান জোস। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন এরকম সহজ সুস্বাদু রেসিপি পেতে। রেডি হয়ে গেল চিকেন রোগান জোস। দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ। তাহলে আর দেরি নয়, চটপট বানিয়ে ফেলুন চিকেন রোগান জোস। আজ আসি, আবার আসবো এরকম সহজ সুস্বাদু রান্না নিয়ে। ভালো থাকবেন। থ্যাংক ইউ।